Assalamualaikum. Ibu yang pasti masih sekolah kolej tadi bocce. Aku masih nak kena mana? Terus kita dulu lah. Kamu macam apa? Saya kuri malu macam apa? Ayat ayat macam apa dah macam? Asyik tu mana kami? Kelas tiga English for today. English 16 eh? Kelas ni aku. Waktu mana tu mana? Kau aku boleh. English 16 eh? Esok luar ni kita dah awal je. Say and waktu mana kau nak buat apa? Mungkin लिखता हमें तब दवा से 51 थे 60 दोनों 51 थे के 60 दोनों ताहले देखो 51 अभी कौन देख रहा है 51 52 53 54 55 56 7 58 59 60 एक और बोलो कौन देख रहा है काउंट करो तो काउंट करने में अच्छे बनो ना करो काउंट तो की बनो ना करो तो C O U N T काउंट तो बनो ना करो अगर पोतम बोलते हैं हम देखिए कोते काम कोते कौन है कोते ताको कोते की राइट नेको दा नंबर राइट नेको दा नंबर तो नेको क्यों बोलते नंबर तो नंबर दोस्त की 51 52 53 54 55 56 57 58 59 60 है कोई इधर शुद्ध रूप क्या बोला जाए एक उन बनाम बाप का जैसा जोड़ना है तुम्हारे के पोटे से के लॉक को करो एक अंश लगा ऐसे 51 एक उन शुद्ध 51 को लेते हो बना हमने इधर बना कोई पत्थर ताज़े में हमारे खाता करो नहीं है बस्तों में जाते करे खूब शौक दिखाता करो तो ना कोई कॉलम को तूने एक बार चुकर में मंदर हुए जन काम ले देखो 51 मतलब क्या है F I F क्यों 51 O L E 1 51 मतलब क्या है F I F T Y 50 O L E 1 तूने अब लोगों को ले देखो एक अ बोलो वैसे तुमने बोलना कुछ तो उनकी लिखते लिखते 51 का मैं बोल रही हूँ F I F T O N 50 O N 1 तापर 52 F I F T O N 50 T W O 2 तापर 53 F I F T O N 50 T H R W 3 53 तापर 54 F I F T O N 50 F O R 4 54 तापर 55 F I F T O N 50 F I D 5 तापर 56 F I F T O N 50 F I F 6 तापर देखो 57 F I F T O N 50 S I D 7 एक और शिक्षक जी ना तुम्हारे लॉक को करो एक बार एक टॉप्टेक ठना के 50 दावा आ चें किधर आ चें 50 तुम्हारे से एक 50 बार बड़े शिक्षक करो तो हम तुम्हारे कुछ शॉज करे एक लड़ी तो करो तापर दावा से 1 2 3 4 5 6 7 जो दिन 51 अपने शिक्षा जाए एक 1 को लिख दिए वही हुआ जाए अब तुम्हारे को तुम 51 का भलों में शिक्षा होगे अरे F I F T O N 50 F I F T O N 50 अब अब उसी F I F T O N 50 F I F T O N 50 तार पर उसे तुम्हारे इधर लगा चें जो 59 F I F T O N 50 E I G H T 9 50 ए सॉरी 58 F I F T O N 50 E I G H T 58 58 तब पर से 59 F I F T O N 50 N I N 9 59 तब पर से 60 मानी S I S T O N 60 60 मतलब उसे शार एक बार तुम लाख तुम तो लाख करो ये करे दावा अच्छे 51 51 मतलब उसे एक आदमी 51 मतलब उसकी एक आदमी 51 52 53, 54, 55, 56, 57, 58, 59, 60. अब लोगों को बोलते हैं कौन? उसमें तो हमने भाई बोलो 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60. तुमने खाता कौन में कुछ शौज है? इगुना क्यों लगता है? चाहते कौन है? तुमने तो बहुत कुछ कल है कुछ शौज कौन है? देखिए मने पड़े जाए। ये बाना बोलो एक बार बालों को बोल ले बोला सुनो बोला खूब कौन था तो अगर तुमने खूब सुंदर पढ़े बाला बोले खाता कौन में लिखी बोले ये क्या होते हैं पार्ट ए पार्ट ए पार्ट ए होते हैं 51 से किसके सिक्योरिटी तो बोला ना करो एवं ता लिखे फैलो एक और वो तो मैं तो बोल रहा हूँ बोले सिलाम जे 51 52 53 54 55 56 57 58 59 60
লেখা আছে এভাবে করে গোনার জন্য কি করার জন্য কাউন্ট করার জন্য যাতে করে খুব সহজে গোনা যায় কি করা যায় যাতে করে খুব সহজে গণনা করা যায় ¿Qué? 55 55 por hacer algo,
পরে 51 দেওয়া আছে 52 দেওয়া আছে ছিল না কত 53 আমরা এখানে কি বসালাম 53 তারপর দেওয়া ছিল 54 আমরা এখানে কি বসালাম 55 56 তারপর কি দেওয়া ছিল 57 আমরা এখানে কি বসিয়েছি 58 তারপর ছিল 59 তো আমরা এখানে কি বসিয়েছি 60 তোমরা খুব সুন্দর করে আর আমরা কিভাবে করব বলো লক্ষ্য রাখো যদি তোমরা খুব সহজে 51 থেকে 60 পর্যন্ত পারো তাহলে খুব সহজে এই খালিগণ পূরণ করতে পারবে তাহলে আমাদের প্রথমত কি শিখতে হবে প্রথমত শিখতে হবে 51 থেকে 60 পর্যন্ত খুব ভালোভাবে যাতে করে আমরা মিসিং ওয়ার্ড গুলো খুব সহজে বলতে পারি এবং কি লিখতে পারি এখানে দেখো মিসিং ওয়ার্ড লিখতে বলছে যদি তোমার পরে খালি ঘর প্রকাশ করো এরকম যে 53 দেওয়া আছে খালি ঘর কি 6 এখন যদি তুমি 51 থেকে 60 পর্যন্ত খুব সুন্দর করে পারো বা তোমার নিজের দক্ষতা তুমি পারো বা নিজের পাঠ পড়াশোনা করছো তাহলে তুমি খুব সহজে এখানে লিখতে পারবা 54 তখন আর কি তোমার সমস্যা হবে না তার জন্য আমাদের মিসিং ওয়ার্ড বের করার জন্য আমাদের কি করতে হবে পড়তে হবে এবং কি তা মনে রাখতে হবে তাহলে আবার দেখো এখানে দেওয়া হলো 59 এখানে বাকি এখানে হলো 61 তাহলে এখানে কি বসবে আমরা যদি জানি 59 এর পর কি বসবে 59 এর পর হচ্ছে 60 59 এর পর কি 60 59 এর পর কি অবশ্যই 60 তাহলে যদি এভাবে যদি তোমরা 51 থেকে 60 পর্যন্ত পড়ো তাহলে খুব সহজে মিসিং ওয়ার্ডগুলো বের করতে পারবে বা শিলা থাকে তাহলে খুব
অল্পতে এই কাজগুলো গুলো আমরা মিসিং ওয়ার্ড গুলো খুব সহজে পারবো, খুব সহজে পারবো। এখন লক্ষ্য করো যে এখানে দেওয়া আছে 60, তারপর দেওয়া আছে 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51। 60 দেখে কি হবে, নিচের দিকে উপরে যাচ্ছে, নিচের দিকে উঠছে উপরে যাচ্ছে, তাহলে তাও আছে কত 60। 60 দেখে কি হবে, 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51। এখন এতক্ষণ আমরা বইয়ের গুলো শিখলাম, এবার আমরা বইয়ের বাইরে থেকে কিছুটা দেখবো আমরা কি পারি কি না। ধরো এখানে আমি লিখলাম 55, লেখার পর খালি করে দিলাম, খালি করে দিলাম, তারপরে এখানে লিখলাম 58। এখন বলো তো এখানে কি হবে, এখানে কি হবে, এখন তোমরা লক্ষ্য করো এখানে কি হবে, এখানে হবে 55 দেওয়া আছে, তাহলে এখানে মিসিং করে কি যাবে 56, 56, 56। তারপরে আছে খালি করে, তাহলে সেখানে কি যাবে 57, 57, তাহলে 55, তারপর হচ্ছে 56, 57, 58। এখন যদি আমি এইভাবে না লিখি, এইভাবে লিখি, ধরো এখানে লিখলাম 56 খালি ঘর, 54 খালি ঘর, খালি ঘর 51। এখন আমরা কিভাবে পারবো বলো তো, এখন আমরা কিভাবে করবো, এটা আমরা নিচে দেখে, এবার আমরা নিচে দেখে সাজাবো, তাহলে এখানে দেওয়া আছে কত 56, এখানে আমরা কি 55, 54 দেওয়া আছে, এখানে 52, সরি 53 হবে, 53, তারপর এখানে হয়ে গেছে, তারপর এখানে 54, যদি আমরা 51 থেকে 60 পর্যন্ত পারি, তাহলে খুব অল্পতেই আমরা শিখতে পারবো। এই যে দেখো 60, 56 দেওয়া আছে, 55, 54, 53, 52, 51। এবার বুঝছো, এবার অথচ আমার ভালো বুঝছো, তোমরা সহজে খালি ঘরগুলো পূরণ করতে পারবে, মিসিং ওয়ার্ডগুলো পূরণ করতে পারবে। তাহলে আমাদের কি শিখতে হবে, 51 থেকে 60 পর্যন্ত খুব সহজভাবে, খুব সুন্দরভাবে বানান সহকারে শিখতে হবে, যাতে করে পরবর্তীতে আমরা সমস্যা না হয়। এবার এখন আমরা শিখলাম লিসন ওয়ান আর টু, এবার আমরা শিখবো জানো লিসন থ্রি থেকে, লিসন থ্রি থেকে ফাইভ, থ্রি থেকে ফাইভ। এখানে
এভাবে করে এনে এভাবে আচ্ছা এবার কি স্টাইল হবে লিখছে এখন আমরা x y z x y z কিভাবে লিখছে স্টাইল করে লিখছে ধরো এখানে কিন্তু আমরা লিখছে এবার করে এখন এটা হচ্ছে তোমার ইংলিশ খাতার তিনটা ঘর থাকে ইংলিশ খাতার কি থাকে তিনটা ঘর থাকে এভাবে করে লিখেছে এভাবে করে লিখছে দেখো শিক্ষার্থীরা এভাবে করে তোমাদের ছোট আছে ঘর ট্রাজ এভাবে লিখেছে এখন তারপরে দেখো কি আছে এক্স এক্স এর কি হয় এক্স এ এক্স এ এক্স এ এক্স এ রোশনি অন্য রোশনি অংশ মানে এক্স রে এক্স রে আমরা ইংলিশ ভাষায় লিখছি এক্স কি হয় এক্স রে জানা থাকে বা শিক্ষা থাকে তাহলে আমরা খুব সহজ করে লিখতে
করতে পারো x এ কি হয় x এ হয় x এ x এ কি হয় x এ হয় x এ x এ কি হয় x এ হয় x এ আর y তে হয় ইউলো y তে হয় ইউলো এটা হচ্ছে একটা খেলার যন্ত্র দেখতে পাচ্ছ খেলার যন্ত্র x এ হচ্ছে ধরো x এ হচ্ছে আমাদের যদি কোনো কোনো অসুস্থ হয় বা মুখের মধ্যে কোনো প্রবলেম হয় বা হাতে কোনো সমস্যা হয় পায়ে কোনো সমস্যা হয় তখন আমরা ডাক্তারখানে গেলে আমাদের বলে x রে করতে x হচ্ছে শরীরের একটি রোষ্টির কাজ শরীরটি রোষ্টির কাজ বা এটা হচ্ছে x রে হচ্ছে x রে y তে হচ্ছে u রিল যেতে হচ্ছে যে তাহলে বাচ্চারা আমরা এখানে শিখলাম ইউনিট 6 এ যে প্রথমে হচ্ছে গণনা করে শিখতে হবে প্রথমে কি করতে হবে গণনা করা শিখতে হবে কোথা থেকে কোথা 51 থেকে 60 পর্যন্ত 51 থেকে 60 পর্যন্ত তাহলে প্রথমে আমরা কি শিখলাম 51 থেকে 60 পর্যন্ত শিখলাম বানান সহকারে কি সহকারে বানান সহকারে তারপরে দেখো দেখো এখানে দেওয়া আছে কিছু খালি ঘর কিছু খালি ঘর দেওয়া আছে পেজ লেখা আছে ওইখান থেকে গণনা করে ওই খালি ঘরগুলো আমাদের কিভাবে পূরণ করতে হবে আমি তোমাদের প্রথমে দেখিয়েছি কিভাবে পূরণ করতে হবে প্রথমে দেখো এই যে খালি ঘরগুলো দেওয়া আছে এখানে কোন কোন গুলা পেন্সিল আঁকা আছে এগুলো গুনে এই খালি ঘরগুলো এই তিনটা খালি ঘর পূরণ করতে হবে তিনটা খালি ঘর কি করতে হবে পূরণ করতে হবে এ হচ্ছে একের কাজ ছিল তারপর দুইয়ের কাজ ছিল মিসিং ওয়ার্ড কি ওয়ার্ড মিসিং ওয়ার্ড লিখতে হবে প্রথমে আমাদের লিখতে হয়েছে ও বড় থেকে ছোট তারপর লিখতে হয়েছে ছোট থেকে বড় তখন প্রথমে দেওয়া ছিল আমাদের 51 তারপর ছিল 52 তারপর ছিল খালি ঘর তখন সেখানে আমরা বসেছিলাম 53 তারপর দেওয়া ছিল 54 তারপর দেওয়া ছিল খালি ঘর 55 তারপরও খালি ঘর ছিল তখন সেখানে বসেছে 56 তারপর দেওয়া ছিল 57 সেখানে পরে খালি ঘর দেওয়া ছিল সেখানে আমরা 58 লিখেছি তারপর 59 দেওয়া ছিল তারপর খালি ঘর দেওয়া ছিল 60 এখন প্রথমে কথা হচ্ছে যদি আমরা 51 থেকে 60 পর্যন্ত খুব ভালোভাবে খুবই ভালোভাবে শিখতে পারি তাহলে আমরা খুব সহজ করে এগুলো লিখতে পারবো তারপরের বক্সে দেখো দেওয়া আছে নিচের থেকে উপরে মানে ছোট থেকে বড় থেকে ছোট সাজানো এখন আমাদের আবার নিচের থেকে কাজ করতে হবে তাহলে দেওয়া আছে 60 তাহলে 60 দেওয়া থাকলে সেখানে আমাদের করতে হবে 60 পরে লিখতে হবে 59 60 পরে কি লিখতে হবে 59 তারপরে দেওয়া আছে 58 তাহলে 60 যদি 58 দেওয়া থাকে তাহলে সেখানে তারপরে বলবে 57 তারপর দেওয়া আছে 56 55 তারপরে খালি তাহলে সেখানে বলবে 54 তারপর দেওয়া ছিল 53 সেখানে দেওয়া লাগবে 52 তারপর হচ্ছে খালি ঘর সেখানে হবে 51 এটা ছিল প্রথমে যে লেসন 1 আর 2 এর কাজ এরপর লেসন 3 আর 4 এর কাজ ছিল x y z ছোট হাতে অ্যাঙ্গেল করে লিখতে পেন্সিল এর মাধ্যমে এখন এরিয়া করে এরিয়া করে লেখার জন্য বলা হয়েছিল এটা আমরা ব্ল্যাকবোর্ডে কিভাবে লিখবো তা তোমাদের দেখিয়েছি এরপর দাও প্লাস সিতে দেওয়া আছে লু এবং দেখো এবং শেখো তারপর লিখো এক্স এ এক্স এ ওয়াই তে গুলো গুলো আর জেতে জেব্রা এখন বাচ্চারা দেখো এই লিসন ইউনিট ওয়া 60 তে 1 থেকে 5 এ এরপর আর কোনো পড়া নেই তাহলে তোমরা এগুলো ভালোবাসায় ভালোভাবে নিজেদের নিজ দায়িত্বে বা নিজেরা খুব সুন্দর করে খাতার মধ্যে লিখে রাখবে এবং কি তা পড়বে যদি তোমরা এগুলো বাসায় পড়তে পারো পরবর্তীতে তোমাদের জন্য আর কোনো অসুবিধা হবে না তো তোমরা 51 থেকে 60 পর্যন্ত খুব সহজে খুব সুন্দর করে পড়বে আর এক্স ওয়াই জেড এর মধ্যে কি হয় কি এগুলাতে এগুলো দিয়ে কি করে শব্দ তৈরি করতে বললে তোমরা এগুলোর জন্য এগুলো বানান সহকারে এক্স রে উইল হলো জেব্রা খুব সুন্দর করে বানান সহকারে লিখতে হবে এই জন্য আজকে আর না আজকে এই পর্যন্তই তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো বাড়িতে থাকো আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম